আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি খুব সুন্দর ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সঙ্গে রয়েছি হৃদয়। আপনারা দেখছেন টেকটক ইউটিউব চ্যানেল। আমরা ইউটিউবাররা আমাদের ভিডিও ভাইরাল করতে চাই, আমাদের ভিডিওর অডিয়েন্স রিটেনশন বাড়াতে চাই, আমাদের ভিডিওটির ইমপ্রেশন বাড়াতে চাই। তাই আমাদের ভিডিওগুলো দেখতে দর্শকদের আকর্ষণীয় করে তুলতে হয়। সেজন্য আমাদেরকে ভিডিও কোয়ালিটি ভালো করতে হয়, থাম্বনেল ভালো করতে হয় এবং আমাদেরকে সাউন্ড অনেক সুন্দর করতে হয়, যেন দর্শকরা শুনে মজা পায়, আমাদের ভিডিওটি দেখে। তাই আমাদের ভিডিওর সাউন্ড ভালো করে, ভিডিওটি আকর্ষণীয় করে আমরা দর্শকদেরকে আমাদের ভিডিওর দিকে নিয়ে আসি। এজন্য আমাদেরকে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে কিছু সাউন্ড ব্যবহার করতে হয় অথবা কিছু গান ব্যবহার করতে হয়, তাহলে আমাদের ভিডিওর সাউন্ড অনেক সুন্দর হয়। কিন্তু আসলে আমরা এই সাউন্ডগুলো আমাদের ভিডিওতে ব্যবহার করতে চাই, কিন্তু আসলে ব্যবহার করতে পারি না। আমরা বিভিন্ন জায়গা থেকে সাউন্ডগুলো ডাউনলোড করে আমরা আমাদের ভিডিওতে ব্যবহার করে থাকি। সেজন্য ইউটিউব আমাদেরকে কপিরাইট ক্লেম অথবা কপিরাইট স্ট্রাইক দিয়ে থাকে। তাই কোথা থেকে সাউন্ড অথবা ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করে আমাদের ভিডিওতে ব্যবহার করলে ইউটিউব কপিরাইট ক্লেম ধরবে না, সেজন্য আজকে এই বিষয়টি নিয়ে আমার ভিডিওটি। আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আশা করি কপিরাইট ফ্রি অডিও ক্লিপ, সাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করে আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারবেন। আজকে আমি এই ভিডিওতে কপিরাইট ফ্রি অডিও ক্লিপস, ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করার দুইটি সাইট নিয়ে আলোচনা করব। আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন। আশা করি আপনাদের এই দুইটি সাইট সম্পর্কে অনেক ধারণা অর্জন হবে। আরেকটি কথা, আমরা আমাদের এই চ্যানেলে নিয়মিত এরকম ভিডিও আপলোড করে থাকি এবং আরো নতুন নতুন অনেক সুন্দর শিক্ষামূলক ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল অপশন সিলেক্ট করে রাখবেন। তাতে আমরা যখন নেক্সটে কোনো ভিডিও ছাড়বো, সর্বপ্রথম আপনার কাছে চলে যাবে। আপনারা দেখে ভিডিওটি সম্পর্কে জানতে পারবেন এবং সেই বিষয়টি সম্পর্কে একটা বিশেষ ধারণা অর্জন করতে পারবেন। তো ভিউয়ার্স, চলেন তাহলে ভিডিওটি শুরু করা যাক। চলে এলাম মোবাইলের স্ক্রিনে। এবার আমরা দেখব যে কোথা থেকে কপিরাইট ফ্রি অডিও ক্লিপস এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করা যায়। সেজন্য আমাদেরকে যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে। ব্রাউজারটিতে প্রবেশ করার জন্য আমাদেরকে ব্রাউজারটির উপর ক্লিক করে দিতে হবে। আমরা আমাদের ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা সার্চ বারে গিয়ে youtube.com লিখে সার্চ করবেন। আমরা সার্চ করে দিলাম। সার্চ করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা উপরে 3 ডট লেখা অপশনে ক্লিক করে ডেস্কটপ মোডে ওপেন করে নেবেন পেজটি ডেস্কটপ মোডে ওপেন হয়ে গেলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা কর্নারে আপনাদের চ্যানেলের লোগোতে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনারা উপরে ইওর চ্যানেলে ক্লিক করবেন। ক্লিক করে দিলে ভিউয়ার্স, আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনারা চ্যানেল কাস্টমাইজেশনে ক্লিক করবেন। চ্যানেল কাস্টমাইজেশনে ক্লিক করলে আপনাদের সামনে আপনাদের চ্যানেলের ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে অথবা ক্রিয়েটর স্টুডিওটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা নিচে অডিও লাইব্রেরিতে ক্লিক করবেন। ক্লিক করলে ভিউয়ার্স দেখেন এখানে অনেক অডিও ক্লিপস, সাউন্ড ইফেক্ট এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে। এগুলো আপনারা ডাউনলোড করে আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারেন। এতে কোনো প্রকার কপিরাইট স্ট্রাইক অথবা কপিরাইট ক্লেমের ঝামেলা নেই। এখানে যতগুলো মিউজিক, সাউন্ড ইফেক্ট এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে সব কপিরাইট ফ্রি। এখান থেকে আপনারা মিউজিকগুলো শুনে শুনে আপনাদের পছন্দ অনুযায়ী মিউজিকগুলো ডাউনলোড করতে পারবেন। আপনারা যে মিউজিকটি শুনবেন সেই মিউজিকটি শোনার জন্য এখানে প্লে অপশনে ক্লিক করে আপনারা মিউজিকটি শুনে নিতে পারবেন। মিউজিকটি শুনে যদি আপনাদের মিউজিকটি পছন্দ হয়, তাহলে মিউজিকটি ডাউনলোড করার জন্য কর্নারে ডাউনলোড লেখা অপশনে ক্লিক করবেন।
ডাউনলোড লেখা অপশনে ক্লিক করলে আপনাদের অডিও ক্লিপসটি ডাউনলোড হয়ে যাবে। এটি ছিল আমাদের প্রথম অডিও ক্লিপস অথবা ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করার প্রথম সাইট। এখন আমরা দ্বিতীয় সাইটটি সম্পর্কে জেনে নিব। সেজন্য আমাদেরকে ইউটিউব অ্যাপসটির উপর ট্যাপ করে ইউটিউব অ্যাপসটির ভিতরে প্রবেশ করতে হবে। ইউটিউব অ্যাপসটির ভিতরে প্রবেশ করলে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনারা সার্চ বারে ক্লিক করে এখানে এনসিএস লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনাদের সামনে একটি চ্যানেল চলে আসবে। এখান থেকে আপনারা চ্যানেলটির উপরে ট্যাপ করে দিবেন। এখানে অসংখ্য অডিও সাউন্ড ক্লিপ আছে, সেগুলো আপনারা আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারেন। এতে কোনো প্রকার কপিরাইট ক্লেম অথবা কপিরাইট স্ট্রাইক আসবে না। কিন্তু এই মিউজিকগুলো ব্যবহার করতে হলে আপনাদেরকে আপনাদের ডেসক্রিপশন বক্সে ক্রেডিট দিতে হবে। আপনারা এখানকার যে মিউজিকগুলো ব্যবহার করবেন আপনাদের ভিডিওতে, সেজন্য আপনাদেরকে এই মিউজিকটির ডেসক্রিপশন বক্সে কিছু লেখা আছে, সেগুলো আপনাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিতে হবে ক্রেডিট হিসেবে। ক্রেডিট হিসেবে কি ডেসক্রিপশন বক্সে দিতে হবে সেগুলো আমরা এখন দেখে নেই। সেজন্য আমাদেরকে একটি ভিডিওর উপর ক্লিক করতে হবে। ভিডিওটির উপর ক্লিক করে দিলে এরকম পেজ চলে আসবে। এখান থেকে আমরা ভিডিওটি ডেসক্রিপশন বক্সে প্রবেশ করব। ডেসক্রিপশন বক্সে প্রবেশ করলে ডেসক্রিপশনটি ওপেন হয়ে যাবে। তারপর আপনারা স্ক্রল করে একটু উপরে টানবেন। টানলে এখানে দেখেন ভিউয়ার্স, এই অংশটুকু আপনাদেরকে আপনাদের ডেসক্রিপশন বক্সে ভিডিওটির দিতে হবে। দিলে এতে কোনো প্রকার কপিরাইট ক্লেম অথবা কপিরাইট স্ট্রাইক আসবে না। এভাবে আপনারা এখান থেকে অডিও ক্লিপস ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করে আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারবেন কোনো প্রকার কপিরাইট ক্লেম ছাড়াই। তো ভিউয়ার্স, আমার আজকের এই ভিডিওতে এই দুইটি পদ্ধতি ছিল কপিরাইট ফ্রি অডিও ক্লিপস অথবা ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করার। তাই আপনারা এখানে অনেক সুন্দরভাবে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করতে পারবেন। এতে কোনো প্রকার সমস্যা হবে না। তো আজকের এই ভিডিওটি আমার এতটুকুই। যদি আপনাদের ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর কথা দীর্ঘায়ু না করে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।